Hey everyone, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু রিমুস নেস্ট। এই যে রাফওয়ান আজকে ওর নান্নানের বাসায় এসছে। এখন সে হচ্ছে পাখি দেখতেছে, তাই না বাবা? কি দেখো তুমি? পাখি দেখো। এই যে এই সব পাখিগুলো আমার ভাইয়ের। এখানে হচ্ছে 3টা পাখি, আর এখানে হচ্ছে এখানে কয়টা রাফা? এখানে 3টা, তিনটা আর এখানে 2টা। এইটা আটটা পাখির মতো। উপরে 8টা পাখি। এই পাখিগুলো হচ্ছে এগুলো খায়, তাই না রাফা? এই শাক পাতাগুলো খায়। এখন ধুয়ে দিব পাখিকে পাতা। পাতা তো এখন খাবে না মনে হচ্ছে, অলরেডি খাবার আসছে। দেখো কই খাবার? এই যে খাবারটা হ্যাঁ, পাখি খাবারটা খাচ্ছে, সমস্যা নাই। কিন্তু এই ইসে মনে হয় পানি নাই। না, এটাতে পানি নেই, এটাতে পানি শেষ হয়ে গেছে রাফন। উঠে না? না, এটাতে নাই, এটাতে শেষ হয়ে গেছে পানি। নাই, ওটা পানি আছে। হ্যাঁ, এটাতে পানি আছে। আমার ছেলে আবার কেয়ার করতেছে, এটাতে পানি আছে জিজ্ঞেস করে। হ্যাঁ বাবা, এটাতে পানি আছে, এটাতে পানি নেই। পানি আছে। আবার আম্মুর মরিচ গাছগুলোর অবস্থা দেখি। এই যে সুন্দর 2টা মরিচ ধরে আছে, দেখো। এই যে বাবা, তুই ছিল না বাবা। হ্যাঁ, আর এই গাছগুলো মেবি গরমে অবস্থা খারাপ, রোদে তাপে গাছের পাতা এই যে লাল হয়ে গেছে, পাতাগুলো মরে গেছে। পাতাগুলো এভাবে মরে গেছে, রোদের তাপে পাতাগুলো কেমন হয়ে গেছে দেখছো? হলুদ হয়ে গেছে, হলুদ। হ্যাঁ, ইয়েলো কালার হয়ে গেছে। আর এইটাতে মনে হয় মরে গেছে। এই মরিচটা ব্ল্যাক হয়ে গেছে কেন? কালো মরিচ, এটা হচ্ছে কালো মরিচ। মরিচটা শুকায় গেছে, মরিচটা ভালো আছে কিনা কি জানে, লাল হয়ে যাবে। নো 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 রাফওয়ান, রাফওয়ান হচ্ছে এটার ইয়ে খুলে দিচ্ছে, গেট খুলে দিচ্ছে বারবার। নো, পাখি উড়ে যাবে বাবা। না, উড়ে যাবে না। হ্যাঁ বাবা, উড়ে যাবে, উড়ে যাবে। দেখো, এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছের পাতাও দেখো লাল হয়ে গেছে। ঠিক আছে, এটা। হ্যাঁ, এটা তুলসী গাছ। এটা পানি আছে। ও, এখানে ধনে পাতা গাছ আছে দেখছো, নান্নানের। হ্যাঁ, এই দেখো, এই ছোট্ট একটা গাছে একটা মরিচ হয়েছে, দেখো। হ্যাঁ, মরিচ হয়েছে। এটার নাম কি বলো? গ্রিন চিলি। হ্যাঁ, গ্রিন চিলি, গ্রিন চিলি পাপা। তো এই যে এখন রাফন কি নিয়ে, মোড়া নিয়ে দাঁড়ায় দাঁড়ায় ইয়ে দেখতেছে, পাখি দেখতেছে। আব্বু, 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 এদিকে তাকাও তো। রাফু, তোমাকে দেখি। আমি রাফনকে দেখতে চাই, আর রাফন হচ্ছে পাখি দেখতে চায়, চিল্লাচ্ছে। পাখি যেভাবে চিল্লায় ওভাবে চিল্লাইতেছে, দেখছো? বাবা, পাখি কিভাবে কথা বলে? পাখি কিভাবে কথা বলে? কিভাবে কথা বলে? কিভাবে কথা বলে? পাখি কিভাবে কথা বলে? পাখি এভাবে কথা বলে? পাখি এভাবে কথা বলে? পাখি কিভাবে কথা বলে? পাখি কিভাবে কথা বলে? আচ্ছা বলো, পাখি কিভাবে? পাখি পাখির মতো কথা বলে। দুষ্ট দুষ্ট
পাখি কিন্তু তোমার হাতে চলো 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 চলো। হ্যাঁ মাটা পানি ফেলে দিয়েছি, এই যে এটাতে পানি নাই, পানি ছিল না, এখন পানি দিয়ে দিব এটাতে, পানি খেতে পারবে। এইটা উল্টা না, হ্যাঁ উল্টা এটা। না ঠিক আছে ঠিক আছে, এখন খেতে পারবে। পাখি আসো, খাও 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 খাও, পানি খাও, পানি আনছে না, আসো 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 আসো। পাখি খাইতেছে তো উড়ে। আচ্ছা আমরা দূরে যাই, তাহলে পাখি এসে পানি খাবে। ওকে হ্যাঁ ওকে আসো, আমরা দূরে যাই। ওকে আসো আসো আসো, দূরে চলে আসো, পাখি তাহলে পানি খাবে। তুমি সামনে আছো তো, তাই পাখি ভয় পাচ্ছে। আসো। ওকে ওকে পানি খাইতেছে না খাই। আসবে বাবা, ওই যে দেখো আসবে, পানি খাবে, দেখো পানি খাবে। ও দেখতেছে ওটাতে পানি আসছে কিনা, দেখো না কেন দেখছে বাবা, আসবে তো। আসবে, হ্যাঁ আসবে না কেন? আসবে বাবা, আসবে বাবা, পানি খাবে তো, ওয়েট করো, অপেক্ষা করো। উড়ে উড়ে যাবে চলে, হ্যাঁ উড়ে উড়ে যাবে, খাইতে যাবে, হ্যাঁ খাইতে যাবে। বান্দায় যাবে, বান্দায় যাবে। পাখি এই বান্দায় পাখিটা কি যাবে। পানি খাবে? এই পাখিটা কি মাম খাবে? না, মাম খাবে না। আমি ভিডিও করি, আমি